আমি অভাবী বলে মানুষ আমাকে ভয় পায়। ভিখারিকে দেখে আপনি কেন রাস্তা ঘুরিয়ে নেন? সে কি আপনার ক্ষতি করেছে? শুধু পেটের ক্ষুধার কথা বলেছিল। তবে কেন আপনার কপালে চিন্তার ভাঁজ পড়ে? মানুষ, তুমি কি জানো তুমি আসলে কাকে ভয় পাও? আমি অভাবী বলেই তোমার বিলাসের আয়নায় আমি ছায়া ফেলি, তাই তুমি ভয় পাও। ভয় পাও আমি তোমার আয়েশ কেড়ে নেব। আমার পায়ে জুতো নেই, তোমার চোখে লাগে হিংসা নয় ঘৃণা। কেন আমি হাঁটি, কষ্টে বাঁচি, সেই সত্যিটাকেই তুমি ভয় পাও প্রতিদিন। আমি না খেয়ে থাকলে তোমার খাওয়া অস্বস্তিকর লাগে, তাই আমাকে এড়িয়ে যাও। আমাকে করুণা নয়, করো দূরত্ব। তুমি ভয় পাও আমি চেয়ে বসি, তোমার দয়ার থালাটা ভেঙে ফেলি। ভয় পাও আমি বুঝে ফেলি তোমার দানের পিছনে লুকানো অহংকার। আমি পুরা গন্ধ নেই, আমি অভাবের গন্ধ নিয়ে এসেছি, তাই তুমি জানালা বন্ধ করো, আমি যেন ঘরে না ঢুকি। তুমি সভ্য, সুগন্ধি, তোমার ভাষা নরম, মুখে হাসি। আমার গলায় রুক্ষতা, চোখে প্রতিবাদ, তাই আমাকে তুমি সহ্য করো না। আমি গরিব, মানে আমি অপমানিত। তুমি বলো না মুখে, কিন্তু হাওয়ায় লিখে রাখো। তোমার চোখের ভাষা বলে দেয় তুমি আমার সমান নও, তুমি নিচু। তোমার চাকরি, গাড়ি বাড়ি, সব পুঁজি দিয়ে তুমি মানুষত্ব কিনতে চাও। আমি শুধু অভাব নিয়ে দাঁড়াই তোমার গর্বের দেয়াল ফাটল ধরাতে। তুমি ভয় পাও আমাকে, কারণ আমি আজকে গরিব। তুমি জানো কাল আমি হতে পারি বিপ্লব। আমার অভাবই তোমার অহংকারের শত্রু। আমি অভাবী মানুষ, তাই তো তোমার আয়নার শত্রু। আমি গরিব বলেই তোমার ভাষায় আমি বিপদ, কিন্তু মানুষ তো মানুষই, অভাবেই হোক অথবা প্রাচুর্যেই। কেউ যদি ভালোবাসে মন থেকে, তাহলে সে তো ধনী, তাহলে সে মুক্ত। তাই বলি আমাকে ভয় নয়, সম্মান করো। আমি তোমারই মতো মানুষ, তফাৎ শুধু গায়ে জামাই, পেটে ভাতে।